আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী খামারি ভাইয়েরা, আপনারা যে মাছগুলো দেখতেছেন এইগুলো অত্যন্ত পরিচিত মাছ। কেউ জাপানি বা কার্পুল মাছ বলে থাকে। আপনারা চাইলে এই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে পুকুরে অথবা ঘেরে ছাড়তে পারেন। নার্সিং করে তারপর বড় বড় ঘেরে ছাড়তে পারেন। আপনারা চাইলে আমাদের এই মাছের পোনা ফোনের মাধ্যমে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আমাদের মাছ।